এক সেকেন্ড সোফা, এক সেকেন্ডে বেড। আজব এক জিনিস নিয়ে আসছি বাংলাদেশে ভাই। এটাও সম্ভব ভাই? জি ভাই, এখন দেখছি সোফাতে বসে আছে। এটা তো দেখতে পাচ্ছি সোফা। জি, এই দেখেন বেড। হ্যাঁ, কি করলেন ভাই? এই যে দেখেন বেড, আবার কি বেড বানায় ফেলালেন সাথে সাথে। পোর্টেবল সোফা। পোর্টেবল সোফা, এত বড় একটা জিনিস 6 ফিট বাই 5 ফিট এই বক্সে থাকবে। 6 ফিট বাই 5 ফিটের বেডটা থাকবে এটাতে থাকবে। আবার এই যে শুইলেই রিল্যাক্স, শুইলে রিল্যাক্স, বসলেও রিল্যাক্স, শুইলেও রিল্যাক্স। বাচ্চারা লাফালাফি করবে আরামসে ভাই, নষ্ট হওয়ার কোনো চান্সই নেই ভাই। ফায়দা গেল ভাই। আরে ভাই আমি পারবো দেখেন ভাই। কেমনে করতেছি ভাই, কোনো নষ্ট হওয়ার চান্স নাই ভাই। বাপরে, ওয়েট কত ভাই? ভাই ওইটা আছে আমার 70 কেজি। 70 কেজি হয়ে লাফাইতেছেন, তা কিছু হইতাছে কিচ্ছু না। হবে না ভাই, এটা পাওয়ার পরে একটা বাচ্চার একটা যে অনুভূতি ওটা পাওয়া গেছি ভাই, ঠিক আছে। বাচ্চা নইতে ভাই, শৈশবে চলে গেছেন মনে হয়। জি, এটা আপনি সারা বাংলাদেশ থেকে আপনার প্রবাসী ভাই বাংলাদেশি ভাইরা সবাই নিতে পারবে। গেস্ট রুম, বেডরুম সব জায়গায় ইউজ করতে পারবে, জি। ঠিক আছে। দিনে হবে সোফা, রাতে দিবেন বেড। নিতে হলে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, মাত্র 5800 টাকা। মাত্র 5800 টাকা। জি, আবার এর সাথে ফুলানোর জন্য এখান দিয়ে ফুলাবেন, দেখেন এখান দিয়ে ফুলাইতে পারবেন। এবং এর সাথে ইলেকট্রিক পাম্পারও থাকবে। ইলেকট্রিক্যাল পাম্পার দিয়ে ফুলাবে? জি, ইলেকট্রিক পাম্পার থাকবে। এটা নিতে পারবেন 6 ফিট বাই 5 ফিট। 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না। আবার সিঙ্গেল বেড আছে 2950, সিঙ্গেল বেড আছে, আর ডাবল বেড আছে 4700। ডাবল বেড আছে 4700। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানেন, যাই না অর্ডার করেন।